হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, অ্যাপেল বহুল প্রতীক্ষার পর এবার তাদের আইফোন এসি 3 ফোনটি লঞ্চ করে দিল। আজকের ভিডিওতে আমরা এই ফোনটি সম্পর্কে ফুল ডিটেল জানবো। এই ফোনটিতে কি নতুন কিছু ইমপ্রুভ এনেছে কিনা অ্যাপেল, এবং এই ফোনটির দাম রেখেছে কত, এবং এই ফোনটি বাংলাদেশে কবে পাওয়া যাবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে থ্যাংক ইউ সো মাচ। প্রথমে আমরা এই ফোনটির লুক এবং ডিজাইন নিয়ে আলোচনা করব। এই ফোনটির ডিজাইনের কথা বলতে গেলে এই ফোনটির ডিজাইন অলমোস্ট আইফোন 8-এর মতো, যেই ফোনটি 2017 সালে লঞ্চ করেছিল অ্যাপেল। একেবারে সেম বড় নস। সো এই ফোনটির লুক এবং ডিজাইন আমার কাছে অতটা ভালো লাগেনি, কিন্তু যারা অ্যাপেলের লয়াল ইউজার আছেন তারা তো অ্যাপেলের ফোন কিনবেনি। এই ফোনটিতে শুধু একটি জায়গায় ইমপ্রুভ এনেছে অ্যাপেল, এর চিপসেটটি। এখানে ব্যবহার করা হয়েছে অ্যাপেলের বায়োনিক A15 চিপসেটটি, যে চিপসেটটি এবছরের সব থেকে শক্তিশালী একটি চিপসেট। এই চিপসেটটি দিয়ে আপনি যে কোনো ধরনের গেমিং দুর্দান্ত স্মুথ পারফরমেন্স পাবেন, যেমন পাবজি, ফ্রি ফায়ার, কল অফ ডিউটি, অ্যাসফল 9-এর মতো গেম হাই সিটিংসে স্মুথলি প্লে করতে পারবেন কোনো প্রকার ল্যাগিং বা হিটিং ইস্যু ছাড়া। কেননা আমরা দেখেছি স্ন্যাপড্রাগনের 888 প্রসেসরটি অনেক হিট হচ্ছিল, কিন্তু এই প্রসেসরটিতে কোনো হিট জেনারেট হচ্ছিল না। কেননা আমি আইফোন 13 ইউজ করছি, সেক্ষেত্রে কোনো হিটিং ইস্যু দেখা দেয়নি। এই সেম প্রসেসরটি দিয়েই আইফোন 13 এসেছিল। এই ফোনটিতে আউট অফ দ্য বক্স দেওয়া হয়েছে অ্যাপেলের iOS 15.3। আশা করা হচ্ছে এই ফোনটিতে আপনি 5 বছরের মতো আপডেট পেয়ে যাবেন, যেটা সাধারণত অ্যান্ড্রয়েড ফোনগুলোতে এখন বর্তমানে 3 বছরের মতো আপডেট দিচ্ছে। এবারে আসা যাক এই ফোনটির ব্যাটারি সেকশনে। এই ফোনটিতে কত এমএসের ব্যাটারি ব্যবহার করা হয়েছে বরাবরের মতো এবারও অ্যাপেল তা জানায়নি, কিন্তু এখানে দেওয়া হয়েছে 18 ওয়াটের একটি ফাস্ট চার্জারের সাপোর্ট। এই ফোনটির ব্যাটারি মনে করা হচ্ছে যে আইফোন 8-এর থেকে কিছুটা আপগ্রেড করেছে। এখানে আইফোন 8-এর থেকে কিছুটা বেশি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবারে আসা যাক এই ফোনটির দাম। এই ফোনটির দাম রাখা হয়েছে ইউএসএতে $430। তবে ইন্ডিয়ান মার্কেটে এর দাম প্রায় 43,000 রুপি রেখেছে। তবে বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালভাবে আমার মনে হচ্ছে 60,000 টাকার মতো দাম রাখবে। তবে আনঅফিসিয়ালভাবে এই ফোনটি আপনি 50,000 টাকায় পেয়ে যাবেন। তবে আমার মনে হয় যারা অ্যাপেল লাভার এবং অ্যাপেলের একটি ফোন কিনতে চান তারা আইফোন 11 ফোনটি কিনতে পারেন, কেননা এই ফোনটির 128GB ভেরিয়েন্টটি বর্তমানে বাংলাদেশের মার্কেটে পাওয়া যাচ্ছে প্রায় 62 থেকে 63,000 টাকায়। আমার মনে হয় আইফোন এসি 3 বা আইফোন এসি 2022 এই ফোনটি না কিনে আপনি আইফোন 11 এই ফোনটি কিনতে পারেন, কেননা এই ফোনটি আপনাকে যথেষ্ট ভ্যালু ফর মানি প্রোভাইড করবে। এবার আসা যাক এই ফোনটি কাদের জন্য বেস্ট হতে পারে। যারা 50,000 টাকা বাজেটের মধ্যে একটি আইফোন কিনতে চান, কিন্তু ডিজাইন নিয়ে কোনো মাথা ব্যথা নাই, সাথে মোটামুটি টুকটাক গেমিং করতে ভালোবাসেন, তারা এই ফোনটি কিনতে পারেন। তবে আমি আপনাকে রিকমেন্ড করব আইফোন 11 ফোনটি কেনার জন্য, কেননা এই ফোনটি যথেষ্ট ভ্যালু ফর মানি প্রোভাইড করবে। এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।